আসসালামু আলাইকুম। মাহিম ফিশ এজেন্ট থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যে মাছটা দেখাচ্ছি এটা হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। আমরা সারা বাংলাদেশ এই দেশি মাগুর মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কারোর দেশি মাগুর মাছের পোনা পছন্দ হয়, যদি কারোর লেগে থাকে, তাহলে অবশ্যই মাহিম ফিশ এজেন্টের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চাষরা পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর। আমাদের মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া আছে। আপনার বাসা পর্যন্ত আমরা মাছ পৌঁছে দিয়ে থাকবো। ধন্যবাদ। সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ছবি তুলবে